চিলিতে এই অবস্থা হলে জোলো চিলিতে চ্যালেঞ্জ করে কী অবস্থা হবে আমার দৌড়াবো লাফাবো। জোলো চিজ চ্যালেঞ্জ করবো কিনা আমি একটু ভেবে দেখবো। আমার দেখো রীতিমতো ঘাম চড়ছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে, জল বেরোচ্ছে, আমার মনে হয় আগুন বেরোচ্ছে, মাথা দিয়ে আগুন বেরোচ্ছে আমার মনে হচ্ছে। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো চলে এসেছি তোমাদের সামনে নতুন আরেকটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। চ্যালেঞ্জ থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো কী নিয়ে চ্যালেঞ্জটা হবে। চ্যালেঞ্জটা হবে হিচকি নিয়ে। আর হিচকি মানেই যেখানে থাকবে চিলি, তাই এখানে আমি পুরো চিলি আর স্পাইসি ম্যাগি নিয়ে হাজির হয়ে গেছি। পুরো রেডি করেই নিয়ে চলে আসছি। এখানে অনেকগুলো চিলি আছে আর সাথে আছে, তোমরা দেখতেই পেলে আমি কত চিলি দিয়ে এই ম্যাগিটা বানালাম। তো এটা আমি খাবো আর খেয়ে তোমাদের সামনে হিচকি আনবো, হিচকি করে দেখাবো। মানে হিচকি হ্যাঁ হিচকি করে দেখাবোই, এটাই হচ্ছে চ্যালেঞ্জ। তো আমি চ্যালেঞ্জ যেহেতু আমি করেছি, তো চ্যালেঞ্জটা আমার ফুলফিল করতে হবে। রীতিমতো আমার ভয় লাগছে, যেহেতু আমি লঙ্কা খাই না বললেই চলে, আমি লঙ্কাতে ভীষণ ভয় পাই। কিন্তু আজ আমি চ্যালেঞ্জ করেই ছাড়বছি। আগে আমি এটা প্রস্তুত হয়ে নিচ্ছি যে জোলো চিপস চ্যালেঞ্জ যেহেতু করবো বলেছি, সেটার জন্য আমি প্রস্তুত হয়ে নিচ্ছি যে এটা দেখি করতে পারি কিনা। তারপর নেক্সট টাইম জোলো চিপস চ্যালেঞ্জ অবশ্যই করবো, কারণ তার জন্য আমি প্রিপারেশন নেওয়ার জন্যই আজকের এই ভিডিওটা। আর জোলো চিপস চ্যালেঞ্জ করবো আমার ভাইয়ের সাথে। তো আমার ভাই যখন ফ্রি থাকবে একমাত্র আমি তখনই করতে পারবো ভিডিওটা, যেহেতু ও একটু বিজি আছে তাই ভিডিওটা করতে পারছি না। তো অবশ্যই খুব তাড়াতাড়ি করার চেষ্টা করব। তো চলো আজকে আমার এই ভিডিওটা সাকসেসফুল করার চেষ্টা করি। তো আমি হিচকি তো আনবো ঠিকই, কিন্তু কোনো জল খাওয়া চলবে না। তো এটাই হচ্ছে মেন হচ্ছে ডেয়ার। তো চলো শুরু করা যাক। পারবো তো? চলো, অত ভেবে চিনতে লাভ নেই। চ্যালেঞ্জ যেহেতু নিয়েছি, চ্যালেঞ্জ তো ফুলফিল করতেই হবে। চলো স্টার্ট। ফার্স্ট টাইমে ম্যাগিটা আমি খেয়ে নিই, আগে দেখি কেমন ঝাল হয়েছে। মারাত্মক, আমার কাছে এটাই অনেক ঝাল, কারণ যেহেতু আমি চিলি বেশি একটা খাই না। আর এতগুলো চিলি নিয়েছি মানে কিন্তু আমি সবগুলো খাবো না। আমি হিচকি যেহেতু চ্যালেঞ্জ, তো হিচকি আনা দিয়ে কথা, দেখি কতটা খাওয়ার পর হিচকি আসে, সেটাই হচ্ছে সেই অনুযায়ী আমি হচ্ছে লঙ্কাগুলো খাবো। তো চলো একটু ম্যাগি তো খেয়ে নিলাম, এখন হচ্ছে চিলিটা খাচ্ছি। বড় দেখি নীলা, রেড দেখিনি, এই যে রেড টাইপ, পুরো রেড না, হালকা হালকা রেড, তো এটাই চলবে। তো যাই হোক, হে ভগবান আমাকে শক্তি দিও। আর আমি আগেই সব কিছু বলে রাখলাম, পরে যদি কথা বলতে নাও পারি, ভিডিওটাকে আমি কথা না বলে এন্ড করতে পারি, তোমরা কিছু মনে করো না। তো যাই হোক, চলো এবার খাই। আমার ভয় লাগছে, কারণ আমি লঙ্কা খেতে পারি না বললেই চলে। তো কিন্তু কিচ্ছু করার নেই, চ্যালেঞ্জ ভাই, এটা চ্যালেঞ্জ, তোকে তো পারতেই হবে। ফার্স্ট আমি 1 বাইট। ও, আর আমি এভাবে লঙ্কা খুব কমই খাই, মানে খেয়েছি কি কবে খেয়েছি মনে পড়ে না, আজ অব্দি আমার মনে পড়ে না এভাবে লঙ্কা কোনোদিন খেয়েছিলাম। তো আজকেই ফার্স্ট মনে হচ্ছে। তো 1 কাউন্ট তো দিয়েছি, কিছুই তো হলো না। হিচকি তো আসছে না, বমি আসছে, কিন্তু ঝাল লাগছে পুরো মারাত্মক। আসছে গাইস, আসছে হিচকি। ও ঝালে আমি লাল হয়ে গেলাম।
ঝাল কি মারাত্মক ঝাল। একটা আমার খাওয়া শেষ অলরেডি, তো আমি আরেকটা খাবো। ফ্যান ছাড়ানি গরম লাগছে। সামনে চিলিতে এই অবস্থা, যারা জোড়ো যদি চ্যালেঞ্জ করি কি অবস্থা হবে, আমি মনে হয় দৌড়াবো, লাফাবো। যাই হোক, মারাত্মক লেভেলের ঝাল ভাই। তোমরা হয়তো বিশ্বাস করতে পারছো না এই ঝাল না খাওয়া ব্যক্তিটার কতটা এটা জ্বালা হচ্ছে। তোমরা তো বুঝতে পারছো না, কারণ যারা ঝাল খায় তাদের কাছে এগুলো কোনো ম্যাটার করে না। কিন্তু আমি যেহেতু ঝাল খাই না, তো এগুলো আমার কাছে ইম্পসিবল ব্যাপার। কি মারাত্মক। যাই হোক, আরেকটা একটু হিচকিটা এসেও আবার কমে গেল। মাথায় লেগে গেছে। ওই যে একটা আমি আই সিটিং চ্যালেঞ্জ করেছিলাম না, ওটার থেকে ওইটা অনেক কঠিন মনে হচ্ছে। হিচকি আসছে না কেন, তো সেটাই বুঝতে পারছি না। জানি না কেন হিচকি আসছে না। তো একটা তো খেয়ে ফেলেছি অলরেডি, এই যে আর আরেকটা খাওয়া স্টার্ট করেছি, অল্প একটু খেয়েছি, অর্ধেক খাইনি। তো খাবো, দেখি হিচকি আসে কিনা এবারে। ঝাল লাগছে, হিচকি আসছে না। আজকে ফার্স্ট টাইম এলো, কিন্তু এখন আর আসছে না। আর আমি ফেক আনতে পারি না ভাই, এসব আমার দ্বারা হয় না, ফেক কিছু করতে পারি না। তো জল যেহেতু খাওয়া যাবে না, আমি জল খাবো না। তো একটা পুরো এটা আমার দুটো মোটামুটি আমার কমপ্লিট করতেই হবে। তো গাইস, আমি মোটামুটি ফার্স্ট টাইম যা হিচকি করতে পেরেছি সেটাই আমার কাছে এনাফ। আমি আর হয়তো পারবো না। আর আমি 2টা লঙ্কা খেয়েছি, মানে আমার কাছে অনেক। আমি আর পারছি না, আর আমি এই ম্যাগিটাও খেতে পারছি না। চলো ভিডিওটা আজকে এন্ড করছি, আর আমি আর কন্টিনিউ করতে পারছি না। আর আমি চলো চিজ চ্যালেঞ্জ করবো কিনা আমি একটু ভেবে দেখবো। আমার দেখো রীতিমতো ঘাম ঝরছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে, আমার মনে হয় আগুন বেরোচ্ছে, মাথা দিয়ে আগুন বেরোচ্ছে এমন মনে হচ্ছে। যাই হোক, আমি আর নেই এর মধ্যে ভাই। চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা।